जय जगन्नाथ दर्शक बंधु आम यूट्यूब चैनल श्री कृष्णा स्टोरिया रे आपन को स्वागत बंधुगण आज आम जानवा 16 एप्रिल 2020 गुरुवार दिन द्वादश राशि राशिफल विषय बंधुगण दैनिक राशिफल चंद्र गोचर गणना को नहीं आधारित अटे आमर यही कार्यक्रम समस्त द्वादश राशि भविष्य फल विषय कहुए तो आसतु सर्वप्रथमे जानवा आज तिथि राशि नक्षत्र विषय आज हूँ 16 एप्रिल 2020 गुरुवार वैशाख कृष्ण पक्ष नवमी संध्या 6:13 गति दशमी आज श्रवणा नक्षत्र रात्र 11:07 गति धनिष्ठा नक्षत्र मकर चंद्र ओहरात्र आज शुभ बेला प्रातः 5:34 रु प्रातः 7:15 पर्यंत आज सूर्योदय प्रातः 5:33 आज सूर्यास्त संध्या 6:13 पर्वत शोभनास्ती नवजात शिशुर मकर राशि आज दिन शुभ पाई जप ओम बृहस्पतये नमः। तो आसंतु जानिबा आज द्वादश राशि राशिफल विषय ता पूर्व आम चैनल को जो मैंने नुआ कर तली थी लाल रंगर सब्सक्राइब बटन को दबाई सब्सक्राइब करूँ और पाखे घंटी बटन को दबाई अल्रे सिलेक्ट करूँ कहीं आम अपलोड करुवा प्रत्येक भिडर नोटिफिकेसन सर्वप्रथमे प्रथम जानवा मेष राशि विषय आज दिन की आपण उत्तम तथा उत्साह और प्रसन्नता भरा रनवांचित फल पाई आमदानी स्रोत वृद्धि घटव अचल संपत्ति क्रय कर समय स्वास्थ्य को नहीं सावधान रुहतु धैर्यशीलता हानि घटव आज आपण जीवनसाथी वैचारिक मतभेद देखादेपे आत्मविश्वास परिपूर्ण रही आपण बाणी नियंत्रण रखतु आज माता स्वास्थ्य समस्या देखादेपे संतान पक्षर आपण शुभ समाचार पाई प्रसन्न रही कार्यक्षेत्र मान सम्मान और वर्चस्व वृद्धि होवार जोग रही बुद्धि बेक प्रयोग लाभवान हे आज दिन की आपण खुशी रे भरपूर रजि आपण केशर मिश्रित चंदनर तिलक लगातु शुभफल पाइबे आपण शुभ रंग लाल शुभ संख्या 1 और 8 आसतु जानवा वृष राशि विषय आज आपण स्वास्थ्य उत्तम किंतु अनावश्यक खाद्यपेय प्रति सतर्क रुहतु पूर्वर अटकी कार्य और कार्यक्षेत्र विलंब घटव धार्मिक क्रियाकलापर रुचि बढ़ जार उत्तम परिणाम आपण पाई माता स्वास्थ्य उत्तम आर्थिक विकास रे वृद्धि घटव अर्थ देवानेवारी सतर्कता अवलंबन करतु मनरे प्रसन्नतार भाव रयरे सामान्य समस्या राकरी क्षेत्र में पदोन्नतिर अवसर मिल पारे कौन अन्य स्थान को जित्रा करती सामाजिक प्रतिष्ठा वृद्धि घटव विदेश व्यापार को नहीं सुसंवाद मिल पारे आपण आज पक्षी को दाना खावा दिंतु शुभफल पाइबे आपण शुभ रंग धला शुभ संख्या 2 और 7 आसतु जानवा मिथुन राशि विषय आज आपण स्वास्थ्य मध्यम धरणर रनावश्यक चिंता आपण स्वास्थ्य खराब प्रभाव पक पुणा स्वास्थ्य समस्या देखादेपे सार्वजनिक जीवन बदर दूरे रुहतु जीवनसाथी स्वास्थ्य मध्य चिंतन रैर्यशीलत हानि घटव कौन अज्ञात भयर हईराण हो पारती सतान सुखने वृद्धि और मानसिक चिंतित रे नैतिक कार्य विघ्न घटिपे चाकरी क्षेत्र में सामान्य समस्या देखादेपे लोकों सहित मिलमिशी कार्य करे हितकर हो आज आपण को आकस्मिक धनलाभ हो पारे पिता आशीर्वाद प्राप्ति हो आज आपण भगवान गणेश को दुर्व अर्पण करतु शुभफल पाइबे आपण शुभ रंग हलदिया आपण शुभ संख्या 3 और 6 आसतु जानवा कर्कट राशि विषय आज दिन की आपण उत्तम रु कार्य पूरण धैर्य रखत बहु प्रतीक्षित सफलता प्राप्ति हो पारे पुराणा बंधु मित्र सहित साक्षात करी जीवनसाथी उपहार व आभूषण धन व्यय करती क्षणे रुष्टा क्षणे तृष्टार मनोभाव वाहन जनित खर्चांत हो पारती चाकरी क्षेत्र में यात्रा करने को पड़पे शैक्षिक कार्य सुधार आसव पारिवारिक कार्यभार वृद्धि पाइब अनावश्यक चिंतार दूरे रुहतु कार्यक्षेत्र प्रगति हेबार जोग रही आज आपण को सुखद समाचार मिलिबो सहयोगी मानक सहित कारोबार को नहीं चर्चा करी पारंती आज आपण दुग्ध दान करंतु शुभफल पाइबे आपण शुभ रंग श्वेत शुभ संख्या 4 आसंतु जानिबा सिंह राशि विषय
আজি দিনটি আপনক পাই মধ্যম ধরনর রহিব শত্রু পক্ষরু পীড়িত হই পারন্তি সেতি পাই সতর্ক রহন্তু স্বাস্থ্য কো নেই বড় সমস্যার সামনা করিবাকু পড়ি পারে যোগ্য চিকিৎসকক মত নিয়ন্তু তরবরিয়া ভাবরে সম্পত্তির ক্রয় বিক্রয় করন্তু নাহি অন্যথা ক্ষতিরে পড়িবে ভাই বন্ধুক সহযোগ মিলিব কার্যক্ষেত্রে বিঘ্নর সামনা করিবাকু পড়ি পারে চাকরি ক্ষেত্রে অধিকারীক সহযোগ মিলিব পদোন্নতির যোগ রহিছি খরচরে বৃদ্ধি ঘটিব সামাজিক কার্যরে ভাগ নেই পারন্তি ব্যবসায়রে উত্তম পরিণাম পাই পারিবে কল্পনা শক্তিরে মধ্য বৃদ্ধি ঘটিব আজি আপন ভগবান সূর্যঙ্কু অর্ঘ্যদান করন্তু শুভফল পাইবে আপনক পাই শুভরঙ্গ সুনেলি শুভ সংখ্যা 5 আসন্তু জানিবা কন্যা রাশি হিসরে আজি দিনটি আপনক পাই উৎসাহ তথা প্রসন্নতা ভরা রহিব মনোবাঞ্ছিত লাভ পাই পারিবে আপনক বুদ্ধি ও চতুরতার প্রশংসা হব তথা সন্তান পক্ষরু সুখ পাইবে আজি ভাগ্য আপনক সাথিরে রহিব আশা নিরাশার মিশ্রিত ভাব মনরে রহিব ব্যবসায়রে বিস্তার হব ভাই ভৌণী মানক সহযোগ মিলিব ধার্মিক সঙ্গীত ক্ষেত্রে রুচি বড়িব পারিবারিক জীবন কষ্টময় হই পারে পিলামানক শিক্ষাকু নেই প্রসন্ন রহিবে প্রিয়জনক সহিত সম্পর্ক প্রগাঢ় হব এবং আপন কোনসি গম্ভীর বিষয়কু নেই উৎসাহিত রহিবে আপন আজি ওং গং গণপতে নমঃ মন্ত্রর জপ করন্তু শুভফল পাইবে আপনক পাই শুভ রঙ্গ সবুজ আপনক পাই শুভ সংখ্যা 3 ও 8 আসন্তু জানিবা তুলা রাশি বিষয়ে আজি আপনক দিন উত্তম রহিব সকারাত্মক পরিণাম প্রাপ্তি হব নূয়া ব্যাপারিক অবসর পাই পারিবে ব্যবসায়রে বৃদ্ধি ও নূয়া নূয়া যোজনার বিচার বিমর্শ করিবে মাতাঙ্ক স্বাস্থ্য উত্তম রহিব যানবাহন জনিত সুখ মিলিব আত্মবিশ্বাসরে পরিপূর্ণ রহিবে কার্য প্রতি উৎসাহ রহিবে পরিবার লোকঙ্ক সাহায্য সহযোগ মিলিব ও পরিবারে কোনসি ধার্মিক অনুষ্ঠান আয়োজন করি পারন্তি মনর কথাকু কাহা আগরে প্রকাশ করন্তু নাহি তরবরিয়া ভাবরে কোনসি নির্ণয় নিয়ন্তু নাহি ধনরে সামান্য হানি ঘটি পারে আজি আপন ভগবান শিবঙ্ক দুগ্ধাভিষেক করন্তু শুভফল পাইবে আপনক পাই শুভ রঙ্গ ধলা শুভ সংখ্যা 2 ও 7 আসন্তু জানিবা বিছা রাশি বিষয়ে দিনটি আপনক পাই মধ্যম ধরনর রহিব শত্রু পক্ষরু পীড়িত রহিবে ধন সম্বন্ধীয় সমস্যা দেখা দেই পারে ভাই বন্ধুক সাহায্য সহযোগরু পুরোনা কার্য পূরণ ও লাভবান হেবে পরাক্রমরে বৃদ্ধি ঘটিব কিন্তু নিজ ক্রোধরে নিয়ন্ত্রণ রখন্তু দাম্পত্য জীবন সুখময় হব ব্যবসায় স্থিতিরে সুধার আসিব মানসিক শান্তি অনুভব করিবে ভবন জনিত খরচরে বৃদ্ধি ঘটিব পরিবারে মাঙ্গলিক কার্যক্রম হেবার যোগ রহিছি আজি আপন সমাজ প্রতি নিজর কর্তব্য নির্বাহন করন্তু আজি আপন ওং হং হনুমতে নমঃ মন্ত্রর জপ করন্তু শুভ ফল পাইবে আপনক পাই শুভ রঙ্গ লাল শুভ সংখ্যা 1 ও 8 আসন্তু জানিবা ধনু রাশি বিচারে আজি আপন অনাবশ্যক বিবাদরে পড়ি সময় ও ধন ব্যয় করন্তু নাহি মাতাঙ্ক সেবা আপনক মনোবাঞ্ছিত ফল প্রদান করিব নবীন ভবন সুখ মিলিবার যোগ রহিছি কিন্তু খাদ্যপেয় প্রতি সতর্ক রহিবা উচিত ধনর অপব্যয় আপনক পাই দুঃখদায়ক সাব্যস্ত হব সন্তান পক্ষরু সুসংবাদ পাইবে আত্মবিশ্বাসরে হানি ঘটিব পারিবারিক সমস্যাকু নেই চিন্তিত রহিবে দৈনিক জীবন অস্তব্যস্ত রহিব কোনসি ধার্মিক যাত্রা করি পারন্তি নিজ ক্রোধকু নিয়ন্ত্রণরে রখন্তু স্বাস্থ্যর ধ্যান রখিবা আবশ্যক আজি আপন হলদির দান করন্তু শুভ ফল পাইবে আপনক পাই শুভ রঙ্গ হলদিয়া আপনক পাই শুভ সংখ্যা 9 ও 12 আসন্তু জানিবা মকর রাশি বিষয়ে দিনটি আপনক পাই উৎসাহ তথা প্রসন্নতা ভরা রহিব ও মনোবাঞ্ছিত লাভ হব কিন্তু আপনক পদ ও শক্তির সদুপযোগ করন্তু শত্রু চাহিলে মধ্য আপনক কিছু ক্ষতি করি পারিবে নাহি ভৌতিক সুখরে বৃদ্ধি ঘটিব অনিয়োজিত খরচরে বৃদ্ধি ঘটিবার যোগ রহিছি মাতাঙ্ক সান্নিধ্য ও সহযোগ মিলিব শৈক্ষিক কার্যরে সুধার আসিব শারীরিক রূপরে স্বস্থ অনুভব করিবে চাকরি সমস্যা দূর হই পারে রচনাত্মক বিষয়রে রুচি জাগৃতি হব পরিস্থিতি অনুকূলরে কার্য করিবাকু প্রয়াস করিবে আজি আপন মা মহাকালীঙ্ক আরাধনা করন্তু শুভ ফল পাইবে আপনক পাই শুভ রঙ্গ আকাশী আপনক পাই শুভ সংখ্যা 10 ও 11 আসন্তু জানিবা কুম্ভ রাশি বিষয়ে
আজি আপনক মান সম্মানের বৃদ্ধি ঘটিব বিশ্বাসী পাত্র লোকক সহযোগ মিলিব গুপ্ত শত্রু সমস্যা উৎপন্ন করে পারন্তি আর্থিক স্থিতি সুদৃঢ় রহিব সরকারি কার্যক্ষেত্রে সফলতা পাইবে অটকি থিবা কার্য পূরণ হব এবং ধন ব্যয় মধ্যে হই পারে ভাই বন্ধুক সহ সুসম্পর্ক রহিব কলা অধ্যাপনা অধ্যয়ন ক্ষেত্রে সফলতা পাইবে বাণীর প্রভাবরে বৃদ্ধি ঘটিব ধর্মকর্মরে রুচি বড়িব লোকে আপনক কার্যকু খারাপ দৃষ্টিরে দেখিবে মানসিক চিন্তিত রহিবে কার্যক্ষেত্রে আপনক প্রভাবরে হানি ঘটিব আজি আপন হনুমান চালিসা পাঠ করন্তু শুভ ফল পাইবে আপনক পাই শুভ রঙ্গ নীল আপনক পাই শুভ সংখ্যা 10 ও 11 আসন্তু জানিবা মীন রাশি বিষয়ে আজি আপনক আর্থিক বিকাশরে বৃদ্ধি পাইব অর্থ দেবানেবারে সাবধান রহন্তু মাতাঙ্ক সহিত মধুর সম্পর্ক রহিব ধার্মিক কার্যরে সহভাগিতা হেব আজি আপন যাত্রা করিবারু দূরেই রহন্তু সন্তান পক্ষরু সুখ প্রাপ্তি করিবে মান সম্মানর প্রাপ্তি হেব কিন্তু অনাবশ্যক বিবাদরু দূরেই রহন্তু যান্ত্রিক পত্রকারিতা বিদ্যুৎ যান্ত্রিক ক্ষেত্রে সফলতা মিলিব কলা ও সঙ্গীত ক্ষেত্রে রুচি বড়িব অনাবশ্যক খরচরে বৃদ্ধি ঘটিব ক্ষণেরুষ্টা ক্ষণেতৃষ্টার মনোভাব রহিব শৈকিক কার্যরে সুধার আসিব কোনসি মিত্রক সহায়তার নয় ব্যবসায় আরম্ভ করে পারন্তি আজি আপনক লাভর অবসর মিলিব আজি আপন গোপাল সহস্র নাম পাঠ করন্তু শুভ ফল পাইবে আপনক পাই শুভ রঙ্গ গোলাপি শুভ সংখ্যা 3 ও 6 তো বন্ধুগণ এহা থিলা 16 এপ্রিল 2020 গুরুবার দিনর দ্বাদশ রাশির রাশিফল বিষয়ে যদি ভিডিওটি আপনমানকু ভালো লাগি থাকে লাইক শেয়ার ও কমেন্ট করি জানান্তু এবং এইপরি নিতিদিন নিজ রাশিফল বিষয়ে জানিবা পাই আম চ্যানেলকু সাবস্ক্রাইব করন্তু ও পাখরে থিবা ঘন্টি বটনকু দবাই অল রে সিলেক্ট করন্তু জয় জগন্নাথ।